রোববার রাতে বাংলাদেশের আধ্যাত্মিক রাজধানী সিলেটে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ শিলাবৃষ্টি হয়েছে। অনেকেই বলছেন বাংলাদেশের মাটিতে এর আগে হয়তো এমন ভয়াবহ ঘন শিলাবৃষ্টি কখনো হয়নি। অসংখ্য মানুষের টিনের ঘরের চাল ছিদ্র হয়ে শিলাবৃষ্টি ঘরের মেঝেতে পড়েছে এবং রাস্তায় দাঁড়িয়ে থাকা অসংখ্য গাড়ির কাঁচ ভেঙে গেছে। অনেক বিল্ডিংয়ের জানালার কাঁচ ভেঙে গেছে এবং কৃষকদের ফসলের প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়া সুনামগঞ্জ এলাকায় প্রচুর কালবৈশাখীর ঝড় হয়েছে। ঝড়ে মানুষের অসংখ্য বাড়িঘর লণ্ডভণ্ড হয়ে গেছে, গাছপালা উপড়ে পড়েছে এবং প্রচুর মানুষ আহত হয়েছে। সিলেটের সাধারণ মানুষদের দেয়া বক্তব্যে জানা গেছে, এর আগে সিলেটবাসীরা এইরকম ভয়াবহ শিলাবৃষ্টি কখনো দেখেননি। আল্লাহ তাআলা বলেন, তোমাদের উপর যে আযাব এবং গজব দেওয়া হয় সেগুলো তোমাদের হাতের কামাই। তোমরা যে অন্যায় অপরাধের মধ্যে ডুবে থাকো, আমার বিধানের লঙ্ঘন করো, এর শাস্তি হিসেবেই তোমাদেরকে প্রাকৃতিক দুর্যোগ দেওয়া হয়। এই দেশের মধ্যে পাপাচার এত বেড়ে গিয়েছে, মানুষ পবিত্র মাহে রমজানেও পাপের বিভিন্ন আড্ডাখানা খুলে বসেছে। আল্লাহ তাআলা আমাদেরকে অন্যায় অপরাধ এবং পাপাচার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। এমন দুর্যোগপূর্ণ পরিস্থিতি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আমিন।